আপনার বাসায় এসির কভার খুলে কিভাবে ফিল্টারগুলো পরিষ্কার করবেন আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। আপনার কভারের ২ সাইডটা ধরে উপরের দিকে টান দিয়ে ফিল্টারটা সুন্দর করে বের করে নেবেন। বের করে এই ২ পাশে যে প্লাস্টিকটা দেখছেন ঠিক এইভাবেই আপনারা আবার ঠিক খাপে খাপ মতো বসিয়ে সুন্দর মতন ভিতরের দিকে পুশ করে দিবেন। এইভাবে ফিল্টারগুলো ক্লিন করে ভিতরে আস্তে করে ঢুকিয়ে দিবেন। তারপর আপনাদের ভিতরে ফ্যান কয়েলের ভিতরে যদি কোনো ধরনের ময়লা দেখতে পান সেগুলো ব্রাশ দিয়ে আপনি ক্লিন করতে পারেন, কিংবা ছোট একটা পানির স্প্রে বোতল নিয়ে হালকা হালকা পানি মেরে ক্লিন করতে পারবেন। এভাবেই আপনার এসিটা নিজেই সার্ভিসিং করতে পারবেন। ধন্যবাদ।